হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো এখন সকাল বেজে গিয়েছে 11টা। আমি চান টান করে একটু রেডি হলাম, কারণ আমি ইনস্টাগ্রামে রিলস বানাবো। তো চান টান করে রেডি হয়েছি, দেখো তোমাকে কেমন লাগছে। কি হচ্ছে এগুলো? কেন এরকম করেছো? কি হচ্ছে এখানে? আর দুষ্টুমি করবে? সরি বলা, কান ধরো। ওর সাথে খেলার পরে সানবির সাথে এখন পুজো দিয়ে আসলাম। ওর সাথে ওইটুকু খেলে হয়নি, ও আবারও খেলবে। আবার বাইরে গিয়েছিলাম ওকে নিয়ে। কিন্তু বৃষ্টি হয়ে সব ভেস্তে গেছে। দেখবে কি হয়েছে। আগের দিন বৃষ্টি হয়েছিল, তো এরকম অবস্থা হয়ে গেছে। দেখো কি অবস্থা, সব নষ্ট হয়ে গেছে। এই টবগুলো সব কয়টা ফ্লিপকার্ট থেকে এনেছিলাম। এই দেখো, এই বীজ ফুল গাছের সেই বীজ ছিল, অনেকগুলো ফুল গাছ নাম জানি না, সেগুলো আমি অনলাইনে অর্ডার করে এনেছিলাম। দেখো লাগিয়েছি, ছোট ছোট গাছ কেবল বেরোচ্ছে। এবার বলো, এটা ফ্ল্যাং কিস দি দাও। বলো আবার কালকে দেখা হবে।